হাই ভাইস, ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিও। বেশ, আজকে চলে আসছি নারায়ণগঞ্জের চাষারা মোড়ের কেন্দ্রীয় শহীদ মিনারের ভিতরে এক ভাই হচ্ছে পানিপুরি বিক্রি করে। নবাবী পানিপুরি খুবই ইউনিক স্টাইল। এটা বেসিক্যালি ইন্ডিয়াতে খুবই পপুলার। ইন্ডিয়া যেভাবে বানায় বিক্রি করে ঠিক সেমভাবে ভাই হচ্ছে বিক্রি করতেছে। কত করে এক একটা পানিপুরি? এক একটা 5 টাকা করে। একটা 5 টাকা করে। ভাইয়ের নাম কি? আমার নাম মোহাম্মদ উজ্জ্বল। কয়টা টক আছে টোটাল এখানে? এখানে আমাদের আইটেম হচ্ছে 12টা। আপাতত আমরা লাঞ্চ করেছি 6টা। হ্যাঁ, 6টা আছে এখানে। আমাদের এটা ডেকোরেশন হবে অনেক সুন্দর করে, লাইটিং হবে, এই জন্য আমরা অপেক্ষা আছি। আর এখানে কয়টা আইটেম মিক্স আছে? এখানে হচ্ছে মশলা আছে আপনার 12টা আইটেম। তারপর আছে আপনার ডাবলি আছে, আলু, তারপর আছে চানাচুর, তারপর আছে বিট লবণ, চাট মশলা, বিভিন্ন মশলা ব্যবহার করা হয়। কয়টা? 15টা। আমাকে দেন তো। 16টা হচ্ছে আপনার একটা ইয়াতে দাম 80 টাকা। কিছু দেওয়ার দরকার নেই, আপনার হাতে দেন। মুছে বাড়িতে দিব? মাটিতে দিয়ে রাখতে হবে। এখানে রাখেন। মিষ্টি টকটা দিন। ওকে, দারুণ টেস্ট। পাঁচ টাকা করে? জি, 5 টাকা করে। ঝাল হবে আপু? তেঁতুলের টক, লেবুর টক, সবুজ টক, আর এখানে আছে হলো দই টক, জিরা পানি। আমাদের সাইনবোর্ডটা আসলে আজকে রাখি আসছি তো। আমাকে আর একটা দেন। সবটাই ভালো লাগে। ওকে, থ্যাংক ইউ। দারুণ টেস্ট।